ওয়াও বন্ধুরা, দেখেন কতগুলা কাঁকড়া 60 পিস খাঁচায় যে কাঁকড়াগুলো পেয়েছে আঙ্কেল। এই কাঁকড়াগুলা 12 থেকে 1500 টাকা বিক্রি করবে। আপনি যদি মাছ এবং কাঁকড়া ধরার প্রতি বেশি ইন্টারেস্টিং হন অথবা মনে ভালো লাগা অনুভূতি ফিল করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য একটি আনন্দদায়ক ভিডিও হতে চলেছে। এই আঙ্কেলের 60 পিস কাঁকড়া ধরার খাঁচা রয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো যে 60 পিস খাঁচা কিভাবে নদীতে ফেলা হয় এবং কিভাবে সেই খাঁচা থেকে কাঁকড়াগুলো সংরক্ষণ করা হয়। এই আঙ্কেল 60 পিস খাঁচা দিয়ে কাঁকড়া ধরে প্রতিদিন কত টাকা ইনকাম করেন সে তথ্য আপনাদেরকে জানাবো। ওয়াও, দেখুন বন্ধুরা, প্রতিটি খাঁচায় 2টা করে কাঁকড়া উঠছে। এমনভাবে প্রতিটি খাঁচায় যদি কাঁকড়া উঠে তাহলে যে ধরে তার অনেক ভালো লাগে এবং যারা দেখে তাদেরকেও অনেক ভালো লাগে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে সুন্দরবনের অন্তর্গত কপোতাক্ষ নদী থেকে কিভাবে সহজ পদ্ধতিতে কাঁকড়া ধরা হয়। আমাদের এলাকার জেলেরা প্রতিদিন এই কপোতাক্ষ নদী থেকে কাঁকড়া ধরে হাজার হাজার টাকা ইনকাম করে থাকে। এই নদী থেকে কিভাবে কাঁকড়া ধরতে হয় সেই সহজ পদ্ধতি আজকে আপনাদেরকে বিস্তারিতভাবে আমি দেখাবো। আপনারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং কাঁকড়া ধরার আনন্দ উপভোগ করতে থাকুন। এই ভিডিওতে আপনারা যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, এই আঙ্কেলের 60 পিস কাঁকড়া ধরার খাঁচা রয়েছে এবং একটি নৌকা রয়েছে। এই নৌকায় করে চড়ে নদীর মাঝখানে গিয়ে কাঁকড়ার খাঁচাগুলো নদীতে ফেলে দেয় এবং 3 থেকে 4 ঘন্টা পরে ওই খাঁচাগুলো আবার উঠিয়ে চেক করা হয় ওর ভিতরে কাঁকড়া ঢুকছে কিনা। কাঁকড়া ধরার এই সহজ পদ্ধতি নিয়ে আজকে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিও চলাকালীন সময়ে। বন্ধুরা, আঙ্কেলের এই 60 পিস খাঁচা নৌকাতে রেডি করে রাখা হয়েছে। এখন এগুলা নদীতে ফেলা হবে। চলুন বন্ধুরা, কিভাবে আঙ্কেল এই খাঁচাগুলা নদীতে ফেলে আমরা সেই প্রসেসটি দেখে আসি। বন্ধুরা, এখন বাজে দুপুর 1টা। এখন এগুলা নদীতে ফেলা হচ্ছে। বিকাল 3টা থেকে 4টার সময় এই খাঁচাগুলো আবার উঠিয়ে চেক করা হবে যে এর ভিতরে কি পরিমাণে কাঁকড়া ঢুকছে। দেখুন বন্ধুরা, এখন লোহার যে গ্রাপি বলি আমরা, লোহার গ্রাপিটা ওটা নদী থেকে ফেলা হয়েছে। এখন একটা একটা করে এই খাঁচাগুলা নদীতে ফেলা হবে। বন্ধুরা, আমরা কিন্তু এখন একেবারে নদীর মাঝখান বরাবর চলছি। আঙ্কেল দেখেন একটা করে খাঁচা নিচে ফেলছে। জিনিসটা আসলে যত সহজ মনে হচ্ছে, আসলে এই কাঁকড়া ধরা অতটা সহজ না। বন্ধুরা, এতে প্রচুর পরিমাণে কষ্ট হয়। এখানে রাত জাগতে হয়, এখানে অনেক সময় না খেয়ে থাকতে হয়, তারপরেই না সফলতা মুখ দেখতে হয়। বন্ধুরা, কাঁকড়া ধরা যেমন কষ্ট, তেমনি কাঁকড়া ধরে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করাও ততটা সহজ।
আসলে বন্ধুরা, এই সুন্দরবনের পাশে এই নদীর মাঝখানে এই কাঁকড়া ধরার দৃশ্য দেখতে আমার অনেক ভালো লাগছে। আপনাদের হয়তো ভালো লাগবে। আপনাদের যদি কারোর এমন সিচুয়েশনে আসতে মন চায়, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি এরকম নদীর মাঝখানে সুন্দর দৃশ্য দেখার জন্য সহযোগিতা করব।
বন্ধুরা, এই 60 পিস খাঁচা নদীতে ফেলতে প্রায় 20 মিনিটের মতন সময় লাগছে। আমি এই ভিডিওটা স্কিপ করে শেষ পর্যায়ে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আঙ্কেলের 60 পিস খাঁচা নদীতে ফেলা শেষ। এখন আমরা 4টার দিকে যখন এই খাঁচাগুলো উঠিয়ে চেক করা হবে, তখন আপনাদেরকে আবার দেখাবো যে প্রতিটি খাঁচায় কি পরিমাণে কাঁকড়া পড়ছে। বন্ধুরা, আমরা দুপুর 1টা বাজে নদীতে যে খাঁচাগুলো দিয়েছিলাম, এখন বিকাল 4টা বাজে আমরা সেই খাঁচাগুলো উঠাবো এবং দেখব যে প্রতিটি খাঁচায় কি পরিমাণে কাঁকড়া পড়ছে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। দেখেন বন্ধুরা, এই কাকা প্রথম খাঁচাটি উঠিয়েছে। প্রথম খাঁচাতে কিন্তু একটা কাঁকড়া পড়ছে। এবং এই কাঁকড়াগুলা নৌকার চালা আছে, চালার নিচে কাঁকড়াগুলা রাখা হচ্ছে। বন্ধুরা, এই যে দ্বিতীয় খাঁচাটি কিন্তু মিস হয়ে গেল, এতে একটাও পড়ে নাই। বন্ধুরা, সব খাঁচাতে পড়ে না, কিছু খাঁচায় পড়ে, আবার কিছু খাঁচায় পড়ে না। আপনারা দেখতে থাকুন। মাছ নষ্ট হয়ে গেল। ফাঁকা গেল। ফাঁকা তো আদা ছাড়াবেন না? না, ওই আদাটা আবার দেবো। ও, আদারে নষ্ট হয়ে গেলে সেটা বাদ দিতে, গ্যাস হয়ে গেলে বাদ দিতে। মনে করো 11 সাইডে পড়বে, আর 30 টাকার পাবার এটাও মারা যায় না।
এখন কাঁকড়া প্রায় সব ছোট পিস, তাই না? ওই থাকি যাও আর বাইরে দিবি না, তোমার বাইরেই তো নেই। বাড়ি কোন জায়গায়? একটা লোক 500 টাকা একবারে দেখি সবাই কাঁকড়া দিয়ে তো হতো। রানটা কি প্রণাম দিয়েছে তো? হ্যাঁ, দেখলাম। এই আর অনেক ঝাঁকি দিয়ে তুলাম। যাবে কি করবে দিয়েছ? মানুষ কয় না আটা থেকে ঘোরা ভালো, ওরা যা আয় করে আমারও তাই। ঘের মালিকটা ভালো বুঝলো, ঘের নেওয়ার জন্য প্রতি বছর 2-3 জন করে যায়। আপনার ছাড়া দেবে না? মনোরণ বলো, খুব ভালো লোক। বা 2 টাকা আরে বেশি টাকা বলবো, 2 টাকা বেশি 2 টাকা দেব। মানুষ হিন্দু হোক আর মুসলমান হোক, ওটা কোনো বিষয় না। লোক সেদিন ওই গিলি ভাই আর 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে বুঝলো, খালি কিছু প্রসাদ দা। হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নেই, মানুষের ব্যবহার। আমি আল্লাহর কতটুকু কাজ করতে পারছি সেটি তো দরকার। আল্লাহর দিকে আমি কতটুকু এগোতে পারি সেটি আমার দরকার, অন্য কিছু দরকার না আমার। এই যে আল্লাহ পাড়ায় দুনিয়া পাড়াই সবাই শুধু খালি এই আমার আল্লাহর নাম কাম করছি, তাই আমরা সেই নিয়ে অব্যয় করছি সব। যে আমায় পাঠাস তার আমরা স্মরণ করিনি।
বাড়ি দিলাম ঠিক নেই। বাসা বেঁধে গেছে। ভালো করে বসেনি, আপনার হাত দেওয়া লাগবে। ছোট কাঁকড়া। তুই যা গল্প করে যাবো হিস কই আরে ওই 5,500 শিপ ওই এসে বড় বালাটা কি মরে গেছে, ঠ্যাং খাই দিয়েছে। চালান তো দেখাইলু তার অতি আর কি ওতে আর অবিশ্বাসী করার আর কিছু আর নেই। আরে বাইকু ব্যাটা দিই তো দুইটা পড়ছে না, ওর গাবান খুব
তোর মতো না খুলি তো আমারও এখান তো মানে সব যে টাকা আগে বুঝতে থাকতাম। এই আর আধা ঘন্টা খানি এই না ওই কালকে গেলাম হলো ইয়ের মধ্যে করার মধ্যে গিয়ে তাকে সবজি বড়া কামড়া খামড়ি আর কামড়া উঠি সাইড দিয়ে তাই কোনো বসে ঘাটে মারছিলাম তাই ভালো মারছিলাম। আর বাইকটি টলারে কাছে ঘুরিয়ে দিই ওরা সরকার শিব যাবে না এখন ওদের বাপি যাবে। ওটা নষ্ট হয়ে গেছে না? এই মাছগুলো কত করে কেজি কেনেন? ৮৪, ৬০, ৯০, ৩০ কোনো বিভিন্ন সময় বিভিন্ন দাম। কাকবসি ছেটে গেলে মানে একটু কমে কেনা যায়। মাছ ৯০ টাকা করে মোটর গাড়ি এরকম ২টা ৩টা করে পড়লে ভালো লাগে, তাই না? দু একদিন যেদিন কপাল ভালো থাকে সেদিন ভালো পড়ে। সেদিন ভালো পড়ে, এটা বাস্তব। কালি এটা সব দিয়েছি ইটি টু সাইড দিয়ে কাটা উঠি
60 কান আটানে। এ তুমি ভিডিও করছে, তোমার ভাগ্য ভালো কি আমার ভাগ্য ভালো, সেই মালিক ভালো করতে পারে, বুঝছো? এটা ডাল পাতেছি নেট এক ভদ্রলোক এই আমি কাপড়ে ঠেলি নিচ্ছি আমার কোলের কাছে আসি। আমি দেখছি দাদাটা উপকার করছি, আমি তো বিবাদে আছি। বিবাদ হলে সেটি আগে করবো আমি। তোমার যদি বিপদ হয় তো সেই বিপদটা সাইড পেলে আমিও তো একটু বাঁচছি, আমি সাথে তো এরকম একটু লোক আমার কোলের কাছে আসুক, বিপদ উদ্ধার হচ্ছি, আমার সাধ্য মতো চেষ্টা করবো। আগে থাকছি এখন 10টা মিনিট আগে থাকছি একটু আমার কোলের কাছে আসছি। আইছিল আসি আর জালের ওই শলি নেট জাল তো জালের শলি মারি দিয়েছি, বোট স্টার্ট করে ওগুলোকে চড়তে উঠিয়ে নিলাম, নিয়ে লঞ্চের গায়ে গেলাম। সেই যাচ্ছে ফিরে বনে কুট্টুর অনেক দূর, হ্যাঁ গেলাম, গিয়ে লঞ্চের গায়ে গিয়ে উজুন চালাই গিয়ে লঞ্চের গায়ে গিয়ে নামাই নিলাম। নামাই করছি দাদা আর একটু বেশি করে উপকার করছি, এখন কি একটু উপকার করে আর একটু বেশি মানে তুমি বলো না, বলছি তোমার দেরি আছে, আমার সমস্যা না, সারা জীবন আয় করতে কিছু করতে পারছি না, মানুষের উপরে যদি কিছু করতে পারি সেটাই ভালো। তাগুলো আমার ওই কালো কালো গাছটা দেখা দিল, ওইটা সুইচ গেট আছে, ওই গেটের মধ্যে আমার নামাই দিচ্ছি অবদার গায়ে, তাহলে আর কোনো সমস্যা হবে না। কারা বলে অরিজিনাল গাঙ্গার না বলে এই সরের কাকা বলে এই গোদ করি না, তাই বলে নেমে এসে বলে আর দিন করি দেখ আজকে ভাগ্য ভালো হয়েছে আমি আইছি। তারপরে এখন হ্যাঁ যাবো যে 8-9 জন লোক বুঝলেন, জামাই মাই ওদের শাশুড়ি আরও লোক আছে, আর ওইখানে দেখছি বাড়ি আছে তারা 2-3 জন ধরে কিন্তু আমরা একটু নেমে যাই, তারা শিখি হলো, কোনো সমস্যা নেই। আমার ডলার যাতে সময় ধরে হাতে সময় নেবো আমি নিয়ে আসলাম, নেটে নামাই টামাই দিলাম, নামাই টামাই দিলে ওগুলো 500 টাকা দিচ্ছি আমাকে, 500 টাকা চকস দিল বাবা। উগারে করতে কোথায় উগারে প্রতিদান দেয় না, টাকা আমার খুব চেষ্টা করিস, আমার 500 টাকা গাড়ি খরচ সেই টাকার তুমি নেন না, আমি তো টাকা দেবো না তোমার, তাহলে আমি কি উবার করলাম? যদি আমি সুবিধা না করতে পারলাম তাহলে আমি উবারটা কি করলাম? টাকা নেওয়া মানে তো আমি তো কিনে বেসা হয়ে গেলাম তোমার কাছে, হ্যাঁ নাকি? টাকা মেরে তো উপকারের প্রতিদান দেওয়া হয়ে গেল। তাই না, আমার ব্যাগটা বুঝি রাস্তা তুলে দিলাম, একদম ভ্যানে এসে ভ্যানে ওরা বসে খেতে তুলে দিলাম, দিতে বলে করে পানি বিক্রি করে ওই ফিল্টার আছে। আমার বললো দাদা যদি এদিকে কোনোদিন আসেন তো একটু তোমার জন্যই সারা পানি আমার ফিল্টারে ফ্রি থাকি, তোমার টাকা টাকা কোনো কিছু দেওয়া লাগবে না। কোন জায়গায় এটা? গোবিন্দপুর। তাই লাগছে লাগছে খাদের ইয়েতে ছিল খাদে জল পুড়িয়েছে রোজই বেরিয়ে বেরিয়ে একটা সময় লাগে না।
বৃষ্টিকালের সময় বড় কাঁকড়া পড়ে বেশি না? হুম? বৃষ্টিকালের সময় কাঁকড়া বড় কাঁকড়া কম পড়ে, মাঝে মধ্যে পুড়ি যায়। মাঝে আমি একটা পেয়েছিলাম সেদিন 550 গ্রাম হয়ে একটা বড় মাছ, লাখের পরে। এক কাড়ায় 500 টাকা গেল। ওই আমারটা পয়সা 100 ফেলে, পরে 8টা ফেলে মানে ওই পরপর দুটো বুড়িল, পরপর 2 আটনে, তা 800 ক টাকা কিলো, 875 টাকা ফেলে। তখন মানে দাম কম ছিল তো। এই প্রায় 6 দিন আগের কথা। কিস্তি বলা যায় না। আর যদি একটু উপরে থাকতো তাহলে আরো 2টা মাছ বেশি। এ উপরে দিয়ে আনার উপর দেওয়ার সময় আনা ভালো লাগছে না, বাড়ি এই জল পড়ার পরে এই পানিটা ফুসকে দিই না, এই পানিটা ফুসকে দিয়ে কিন্তু খাই। এত বড় ফাঁক একটা অগ্নি যাচ্ছে। ইংলিশ মিডিয়াম, ইংলিশ মিডিয়াম এত ভালো ভাষা প্রকাশ করা যায়। অত ঘুরে গিয়ে দেখতে খারাপ দেওয়া যায় না। ওকে কানে কাজ কি আমি না করি তো কুই কি হবে, সেই হয়তো ভালো করে খুঁজি, অথচ আমরা সেটা বুঝি।
আমার মনে হলো 10টা মাছ বেশি করে। ওসব আমার দেয়া নেই, এগুলো নিতে খুব বলবো। আবার যে কুচিয়ে দিলে তো হয় না, শুকনো কুচি। এর জন্য দেখতে মাছ দুপুর বন্ধুরা, এই 60 পিস খাঁচা ওঠানো শেষ হয়ে গেছে। আপনারা তো দেখছেন যে কোন খাঁচায় কীরকম কাঁকড়া পড়ছে। চলুন এখন আমরা ফিনিশিংয়ে দেখব যে কতগুলা কাঁকড়া হয়েছে। বন্ধুরা, এই আঙ্কেল এত সময় যে কাঁকড়াগুলো পেয়েছে সবগুলা কাঁকড়া কিন্তু এই নৌকার নিচে রাখছে। এখন আমি এই নৌকার চালা উঁচু করছি, উঁচু করে দেখব যে আসলে কতটা কাঁকড়া হয়েছে। দেখেন বন্ধুরা, ওয়াও কতগুলো কাঁকড়া হয়েছে, অনেকগুলো কাঁকড়া কিন্তু হয়েছে। বন্ধুরা, এখানে খেজুরের পাতা দেয়া, এজন্য সবগুলা কাঁকড়া দেখা যাচ্ছে না। খেজুরের পাতা দেয়া এজন্য যে এরা একে অপরের কামড়াতে পারবে না, একে অপরের কামড়াকামড়ি করলে এরা ঠ্যাংগুলো ভেঙে ফেলায়, সেগুলো চলে না। এজন্য খেজুরের পাতা দিয়ে রাখছে যেন কোনো কাঁকড়ার ক্ষতি না হয়। আঙ্কেল এখন যে কাঁকড়াগুলো পেয়েছে প্রায় এটা 12 থেকে 1500 টাকা বিক্রি হবে। বন্ধুরা, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আগামীকাল সকালে এটাই আবার ওঠানো হবে। বন্ধুরা, এরকম দিনে 3 বার এই খাঁচাগুলা নদীতে ফেলা হয় এবং ওঠানো হয়। এবারে যে প্রতিদিন আঙ্কেল 2 থেকে 3000 টাকা কাঁকড়া বিক্রি করে ইনকাম করে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।